জন্য আমাদের 6 মাস ওয়েট করতে হয়। আর আমার আগে থেকে প্ল্যান ছিল যে এই টাকা পাওয়া মাত্রই আমি একটা খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনবো। অনেকদিন ধরে চেষ্টা করছি কেনার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। তো মার্কেটে বাইর হয়ে গেলাম এবং চারিদিকে খোঁজ করছি, যে বিভিন্ন দোকান দেখছি যে কোন দোকান থেকে নেওয়া যায়। এর ভিতরে খাবার দোকানও দেখছি। আমি স্যামসাং দিলাম, হায়ার দেখলাম, এলজি দেখলাম, সিঙ্গার দেখলাম, বিভিন্ন ডিলারগুলোতে গেলাম, বিভিন্ন জায়গায় গেলাম। ওয়াশিং মেশিনের মডেলটা খুবই সুন্দর, কালার এখানে এদের এই মডেলে একটাই ছিল এবং যথেষ্ট রকমের ছোট। আমার এই বাসা অনেক ছোট, ডাইনিংটা তো একদমই ছোট, তো এখানে আসলে এগুলোকে প্লেস করে রাখা খুবই টাফ হয়ে যাবে, কারণ এখানে ওয়াশরুম, তারপরে এখানে এই বেসিনটা আছে, মানে আমার এই ফাঁকের মধ্যে। দেখেন, আমি আপনাকে দেখাই কাপড়গুলো পরিষ্কার হয়েছে কিনা সেটা আমি পরে দেখাচ্ছি। বাট এখানে যে কোনো প্রকার পানি নাই, দেখেন জোরে চাপ দিচ্ছি।